একটি নতুন চাকরি নিয়ে উপস্থিত হলাম তোমাদের ইউটিউবের মাধ্যমে। এই বিষয়বস্তু নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো যারা এখনও পর্যন্ত তোমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নাও নতুন ভিডিও দেখার জন্য, কারণ কি এরকমই চাকরির বিষয়বস্তু নিয়ে আলোচনা করি এই চ্যানেলের মাধ্যমে। তো ছোট্ট একটি কাজ করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও নতুন ভিডিও দেখার জন্য। তো যারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হওনি তারাও জয়েন হনো, কারণ কি ইউটিউব চ্যানেলের আগে অর্থাৎ এই ভিডিওর আগে ওখানেই আপডেট দেওয়া হয়। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ, অর্থাৎ হসপিটাল ভলেন্টিয়ারে নিয়োগ করতে চলেছে কিছু সংখ্যক নিয়োগ, যেখানে লাস্ট ডেট বলা হয়েছে 2 সেপ্টেম্বর। তো বন্ধুরা এখানে সবথেকে আনন্দের ব্যাপার, এখানে কোনো প্রকার আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে না, কোথায় ইমেলে জমা দিতে হবে না, ডাইরেক্টলি এখানে আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলিংয়ে নিয়োগ করতে চলেছে। সে সম্পূর্ণ বিষয়বস্তু নিয়ে আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল প্রত্যেককেই। তো এখানে দেখতে পাচ্ছেন সেন্ট্রাল রেলওয়ে প্যারামেডিক্যাল রিক্রুটমেন্ট 2020 ভ্যাকেন্সি ডিটেলস। তো এখানে স্টাফ নার্সে 26টি পোস্ট আছে, প্যারামেস্ট তো এখানে দেখতে পাচ্ছেন ফার্মিস্টে এখানে 3টে পোস্ট আছে, ল্যাব টেকনিক্যালে 10টি পোস্ট আছে, এক্স রে টেকনিক্যালে 9টি পোস্ট আছে। তো এখানে কী বলা হয়েছে, এখানে নোটিফিকেশন দেখার কোনো ব্যাপারই নেই, তার জন্য এখানে ডাইরেক্টলি আপনাকে শর্টকাটে বুঝিয়ে দিচ্ছি। যারা এখানে দেখতে পাচ্ছে স্টাফ নার্স আছে, যারা আবেদন করবেন তাদের কিন্তু মিডওয়াইফ হ্যাভিং এ 3 বছর এখানে কাউন্সেলিং জিএনএমে জিডিএম যে কোর্সটা আছে সেটা কিন্তু করতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন 3 বছর যদি এক্সপিরিয়েন্স থাকে স্টাফ নার্সের জন্য। আর যারা ফার্মাসিস্টে আবেদন করবেন তাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস করতে হবে সায়েন্স নিয়ে, তাহলে একমাত্র এখানে আবেদন করতে পারবেন। এবং যারা ল্যাব টেকনিক্যালে আছে তারা কিন্তু বিএসসি উইথ বায়োকেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করতে হবে, এবং কি লাইফ সায়েন্স এবং কি বিএসসি উইথ কেমিস্ট্রি বায়োলজি নিয়ে, তাহলে একমাত্র এখানে আবেদন করার যোগ্য আপনাদের। তারপর লাস্ট দেখতে পাচ্ছেন এক্স রে টেকনিক্যাল, তো এখানে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে, সাথে কিন্তু আপনার ফিজিক্যাল এবং কি কেমিস্ট্রি নিয়ে ডিপ্লোমা দরকার আছে, তাহলে একমাত্র এখানে আবেদনের যোগ্য। চাইলে আপনি ডিসক্রিপশনের লিঙ্কে গিয়ে আপনি কিন্তু নোটিফিকেশনটা দেখতে পারেন, আমি নোটিফিকেশন লিঙ্ক নিচে ডিসক্রিপশনে মেনশন করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট কাজ করতে হবে, আপনাকে অ্যাপ্লিকেশন দিতে হবে না, ডাইরেক্টলি আপনাকে একটা বায়োডাটা নিন, বায়োডাটাকে ডাইরেক্টলি এই যে ইমেলটা দেখছেন PERSBRBSL@gmail.com, এই ইমেলের মাধ্যমে আপনাকে সিন করে দিতে হবে আপনার বায়োডাটা, এবং কি সাথে ডকুমেন্ট এবং কি আপনার যা যা কোয়ালিফিকেশান আছে, ডিপ্লোমা করেছেন সব ডিপ্লোমাগুলো আপনাকে একের পর এক এখানে মোবাইলের দ্বারা স্ক্যান করে পাঠিয়ে দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কী লেখা আছে, 2 সেপ্টেম্বরের পরে অর্থাৎ তারই আগে অ্যাপ্লিকেশন রিসিভ হবে, তার সাথে আপনার মাধ্যমে আপনাকে ফোন করে আপনার ইন্টারভিউ নেওয়া হবে, যেটা নেওয়া হবে হোয়াটসঅ্যাপ আর স্কাইপি কলের মাধ্যমে। আপনার মোবাইলে স্কাইপি না থাকলে হোয়াটসঅ্যাপ তো আছে, সেখানে গিয়ে আপনাকে ফোন করে আপনাকে ভিডিও কলিং হিসাবে আপনার সাথে ফেস টু ফেস অর্থাৎ ভিডিও কলিং কনফারেন্স হিসাবে এখানে আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। যদি আপনি ইন্টারভিউতে পাস করে যান তাহলে আপনার কিন্তু চাকরি নিশ্চিত। তো ভিডিওটা এরকমই ছিল, আপনি চাইলে ডিসক্রিপশনের লিঙ্ক আছে সেখান থেকে ডাইরেক্টলি আপনি নোটিফিকেশনটা দেখে আবেদন করে নিতে পারেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।